রাশেদা যে গেল এখনো ফিরে আসছে না, আমার যে বড্ড খিদে পেয়েছে। বসতে পেরেছি, তোমার আবার খোদা পেয়েছে। তুমি এখানে বসো, আমি দেখি রাশেদা কোথায় আছে। এই গাছের নিচে বসবে, আমি না আসা পর্যন্ত তুমি কোথাও যাবে না। কেমন আছে লক্ষ্মীটি? তুমি তো চোখে দেখতে পাও না, আমি যাবো আর চলে আসব। তুমি তাড়াতাড়ি ফিরে এসো। স্বামী মালাপ, স্বামী মালাপ, আমাকে সাপে কেটেছে। সাপ? কোথায় সাপ? কোথায় চলে যাচ্ছে? আমি সেই সাপটাকে মেরে ফেলব। স্বামী বড্ড ব্যথা করছে। মালাপ মালাপ, আমি মহিলা রে, আহারে দা রূপ বিশে রে। স্বামী আমার বড্ড ব্যথা করছে। আমার বড্ড কষ্ট হচ্ছে স্বামী। বিষের জ্বালাই ও অঙ্গ জ্বলে গো, আর নাম সইতে পারি পাহাড়ি। আমার বড় কষ্ট হচ্ছে স্বামী। মনে বড় আশা ছিল গো স্বামী, কেন জ্বলে গেল বুকটা জ্বলে। লাগলে স্বামী মালা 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 রে মালা, খোদা লাগলে খা হাইও স্বামী গো, ওই না আমি কেমন করে থাকবো রে মালা মালা মালা। পাহানি তৃষ্ণা ধরলে খাইও গো,
জমজম কুয়ার পানি রে আমার চতুর্দিকে অন্ধকার নেমে আসছে, আমার বড্ড কষ্ট হচ্ছে। বারো বছর পূর্ণ হতে আর মাত্র দুটো দিন বাকি, এই দুটো দিন তুমি তুমি আমাকে নিয়ে যাচ্ছ। না না, এই দুটো দিন তুমি আমাকে সময় দাও, এই দুটো দিন পর তুমি আমাকে এই দুনিয়া থেকে নিয়ে যাও খোদা, এই দুটো দিন পর তুমি আমাকে। আর দুটো দিন বাঁচতে আমায় দে দয়ালাল্লাহ, আর দুটো দিন বাঁচতে আমায় দে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনি তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। জ্বলে গেল অঙ্গটা আমার, জ্বলে গেল সারাটা শরীর, জ্বলে পুরো চাই হয়ে গেল। বরই পাতা গরম জলে শুয়ায়া মো শরীর তলে, বরই পাতা গরম জলে, বরই পাতা গরম জলে ধুয়ায়া মো শরীর তলে। আতর গোলাপ আতর গোলাপ চন্দন মাইখা দে সজনি তোরা, সাজিয়ে গুজিয়ে দে। চলে গেল এত ভালো দামি কাপড় গায়ে তো শাড়ি না আমার, এত ভালো দামি কাপড় এত ভালো দামি কাপড় গায়ে তো শাড়ি না আমার, সাদা কাপড় সাদা কাপড় আমায় পরায়া সজনি তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে। আর দুটো দিন বাঁচতে আমায় দে দয়াল, দুটো দিন বাঁচতে আমি চোখে দেখতে পাচ্ছি না, তুমি এসো আমার পাশে বসো, আমি তোমার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাসটুকু নিতে চাই। তুমি তোমার কাছে আমার স্বামীকে রেখে গেলাম, তুমি আমার স্বামীকে দেখে রেখো। মালা এমনি ভাবে তুই আমাকে ছেড়ে চলে যাবে কোনদিন আমি ভাবতেও পারিনি। মালা কথা বল, মালা তুই কথা বল, মারিয়া ভুজঙ্গতি কবিতা করিল চৌচির কেমন শিকারিতে মহা রিল আমার কলি যায় আমার অন্তরায় আমার কলি যায় প্রেমশের বিন্দিল বুকে, প্রেমশের বিন্দিল বুকে মরি হায় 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 আমার অন্তরায় আমার কলি যায়। প্রথম যৌবন বেলা আমার পাইয়া বলা
প্রথম যৌবন বেলাম আমার পাইয়া বলাম প্রেম শিখে মালা মালা কথা বল মালা তুই কথা বল জ্বালাইলে যে জ্বলি আগুন জলদি তা বারে দ্বিগুণ কেন এমন দশা হলো আমার বেলায় আমার অন্তরায় আমার কলি যায় আমার অন্তরায় আমার কলি যায় লাইট বানাইয়া চৌদিকে ভাতা সাজাইয়া মাঝখানে আগুন জ্বালাইয়া দিল গো ইট কাম লাইট বানাইয়া চৌদিকে ভাতা সাজাইয়া মাঝখানে ভিতরে পুরি আসালা মাটি হইয়া যায় আঙ্গারা কেন এমন দশা হল আমার বেলায় আমার অন্তরায় আমার কলি যায় আমার অন্তরায় আমার কলি যায় আমার অন্তরায় আমার কলি যায় এ মালা মালা কথা বল মালা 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 রে তুই তুই আমার পোষা পাখি ছিলি আমার পোষা পাখি হয়ে তুই উড়ে গেলি আমি কেমন করে তোকে চেড়ে থাকবো মালা মালা রে মালা আমার পোষা পাখি উড়ে গেল গো সজহানি একদিন ভাবি না মনে থাকতো পাখি সোনারি খাজা আমি তোকে চেয়ে কেমন করে থাকবো মালা মালা তুই কথা বল মালা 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 থাকতো পাখি সোনারি খাঁচায় বসে আমার
আমার পোষা পাখি উড়ে গেল গো সজনি, সজনি একদিন ভাবি না মনে কেউ কিনে, কেউ কিনে আমাদেরকে বিপদ থেকে রক্ষা করতে, ওগো কে কোথায় আছো আমাদেরকে বিপদ থেকে রক্ষা করো, কে তুমি, তোমার কণ্ঠস্বর যে আমার কাছে খুবই পরিচিত মনে হচ্ছে, বলো বলো কে তুমি, আমি হাই বলে রাজা আছি, তুমি কোন হা, তুমি কোন হা, আমি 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 মালার স্বামী, তুমি মালার স্বামী, হ্যাঁ বলো তো বাপ আমার মা কোথায় আছে, বলো বাপ আমার মা কোথায় আছে, মালা আমার মালাকে যে সাপে কেটেছে, সাপে কেটেছে, ওই যে দেখো মালা ওখানে শুয়ে আছে, আমাদের এই রাজার বাড়ির কাছে গুরুস্থান আছে, সেখানে আমার মাকে আমি কবর দিব, তুমি আমাকে ধরে বাবুজি চলিতে ছিল বিধি, তুমি আমার কপালে তুমি এতই দুঃখ লিখেছিলে বিধি, বিধি কলমে নাই কালি, আমার এই পুরা কপালে একে লেখা চিলি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে নাই কালি, আমার এই পুরা কপালে একে লেখা চিলি রে, কলমে ভক্তের অধীন আছো রে তুমি সর্বমহতে জানি, ভক্তের অধীন আছো রে তুমি সর্বমহতে জানি, তবে কেন আমার কর্মে এতই জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে, আমি এখন কি করব, আমি চেনে না কেউ যেদিকে, আমি রে যাই চেনে না কেউ সঙ্গে, ছিল যারা সবই গেলো
কলমে কি নাই কালিরে অবিধি, কলমে কি নাই কালিরে আপন ভাইবা যারে ধরি সেতে মাহাতায় ভারি, আপন ভাইবা যারে ধরি সেতে মাথায় ভারি, চাইলি রে কলমে কি নাই কালি রে অবিধি, কলমে নাই কালি আমারে পুরা কো পালে একিলিকা চিলি রে কলো মে কি নাই কালি রে মালা মালা রে, এই মালা আমি বলেছিলাম, আমি আমি বলেছিলাম আমার আগে তোর মৃত্যু হলে তোর কবরের পাশে বসে আমি মালা মালা বলে জপ করব। মালা তুই আমাকে একা ছেড়ে তুই চলে গেলি, তুই কথা বল মালা, এই যে দেখ আমি আমি তোর কাশেম, আমি আমি তোর কাশেম, একবার একবার চেয়ে দেখ তোকে আমি তোকে আমি কি করে ডাকছি। মালা মালা রে মালা মালা, এই মালা কথা বল, সুয়াসান পাখি আমার, সুয়াসান পাখি আমি ডাকি তাসি তুমি ঘুমাইছ নাকি, আমি ডাকি তাসি তুমি মালা ঘুমাইছ নাকি, সুয়াসান পাখি আমার, সুয়াসান পাখি আমি ডাকি তাসি তুমি ঘুমাইছ নাকি। তোর কবরের পাশে বসে মালা মালা বলে জপ করছে, তোমার আমার চন্দ্র সূর্য সাক্ষী, তোমার আমার প্রীতি চন্দ্র সূর্য সাক্ষী, হঠাৎ করে চলে গেলে আমি ডাকি তাসি তুমি ঘুমাইছ নাকি, মা মা
পাথর মানে বলিয়ার তুতা মইনা তোতে নামে ডাকি তোরে মালা কথা বল বুলবুলিয়ার তুতা মইনা কত নামে ডাকি শিকল কেটে চলে গেলে দিয়া মুরে ফাঁকি রে আমি ডাকি নাসি তুমি ঘুমাইছ নাকি তুমি আমি জন ভরাই চিলাম মাখা মাখি তুমি আমি জন ভরাই মাখা মাখি আজি কেন কইলা নির মেল দুঠিয়া কি রে থাকি আমি ডাকি তাসি ঘুমাই সোনাকি কথা মালা এই মালা ছেদে তোর কাশেম তোর কাশেম তোর কবরের পাশে বসে মালা মালা বলে জপ করছে মালা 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 আশা দরগার বাবা।